আসসালামু আলাইকুম গাইস। আজকে আমি কোয়ারেন্টাইনের মধ্যে প্রথম বাইক নিয়ে বের হচ্ছি। মানে এর মধ্যেও বের হওয়া হয়েছিল, কিন্তু আজকে জাস্ট আমি একটু দূরে যাচ্ছি। আমার একটা ফ্রেন্ড আছে মুজাম্মেল, ওর বাসা বনশ্রী। সো ওইখানে একটু যাচ্ছি, কিছু কাজ আছে আমার, ওর সাথে দেখা করবো। আর ওইখানে আমার আরও কিছু ফ্রেন্ড শাহরিয়ার, কাউসার, ওরাও আসবে। সো আজকে ছোটোখাটো একটা মোটো ব্লগ করবো আর কি, এর জন্যই প্রিপারেশন নিচ্ছি। আমি আমার ক্যামেরা, হেলমেট, এক্সারসাইজ সব এতক্ষণ রেডি করলাম, এখন বের হচ্ছে আর কি। ধন্যবাদ, দোয়া করবেন। আজকে আমি R15 ভার্সন 3 নিয়ে বের হব। বাইকটা অনেকদিন পরে স্টার্ট দিলাম, এখনও জানি না সব ঠিক আছে কিনা। হ্যাঁ, ভালোই মনে হচ্ছে, কোনো সমস্যা নেই। অনেক দিন পর বাসা থেকে বের হলাম। বের হওয়ার সময় একটা কালো বিড়াল সামনে দিয়ে গেল। রাস্তায় অনেক ভ্যান, সবজি, ফল সবকিছু বিক্রি হচ্ছে। আমাদের এই সাইডে এখন পর্যন্ত তেমন ভিড় দেখা যাচ্ছে না। এখন মেইন রোডে গেলে আসলে বেসিক্যালি বুঝতে পারবো যে কীরকম রাস্তায় ভিড় আছে বা নাই। দোকানপাট কিছু খোলা আছে, রিক্সা চলছে দু একটা। না, আমাদের এখানে মনে হয় ভিড় এখনো হয়নি, বেশ রাস্তায় খালি। হ্যাঁ, এখন কিছু গাড়ি দেখা যাচ্ছে, আসলে রাস্তায় মেইন রোডে না বের হলে বোঝা যেত না। কিছু সিএনজি, বেশ ভালোই সিএনজি গাড়ি, বাইক আছে, কিন্তু তাও মানে তুলনামূলকভাবে অনেক কম। হ্যাঁ, বিজয়নগর মোড়ের এই সাইডটাতে কিছু গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে। সবগুলো চশমার দোকান বা আশেপাশে রাস্তায় যে গাড়ির টায়ারের দোকান সবই খোলা আছে, মানে সব খুলে গেছে। অফিসিয়ালি লকডাউন না উঠালেও বেশিরভাগ দোকানই খোলা। আমরা মগবাজার মোড়ে চলে এসেছি। মগবাজার মোড়েও তেমন কোনো যানজট নাই। একজন লোক পিপি পরে বাইক চালাচ্ছে। না, মগবাজার মোড়ও বেশ খালি, কোনো কিছু নাই, কিন্তু কিছু দোকানপাট খোলা থাকলেও বেশিরভাগই বন্ধ। এখানে দুপাশে রাস্তা দেখা যাচ্ছে যে তেমন কোনো গাড়ি ঘোড়া চলতেছে না, প্লাস তেমন কোনো দোকানও খোলা নেই। এই হাসপাতালটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, লকডাউন করা। মগবাজার রেলগেট ক্রস করলাম, তেমন গাড়ি ঘোড়া নাই। সামনে গিয়ে ডান দিকে হাতিঝিলে উঠবো আমরা। হাতিঝিলে আসলে আমার বেশ ভালো লাগে, কারণ দেখা যায় যে বুক ভরে নিঃশ্বাস নেওয়া যায়। সব কিছু খালি তো, আর গাছালি আছে। আমাদের সাইডে তো আসলে তেমন গাছালি নাই, বেশ ভালো লাগে। এখান থেকে এর মধ্যে আবার আমার ফ্রেন্ড ফোন দিয়েছিল যে আমি কোথায় আছি। ওরা অলরেডি বনশ্রীর মুখে চলে এসেছে, তো আমাকে বারবার ফোন দিচ্ছে। তো যতটুকু এখন তাড়াতাড়ি যাওয়া সম্ভব ওভাবেই যাচ্ছি। আমি একটা ভুল করে ফেলেছি। আমি আসলে নিচে দিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি ব্রিজে উঠে গেছি। এখন আমার আবার বলতে গেলে গলিস প্লাজা থেকে ঘুরে তারপর বাড্ডা থেকে বের হতে হবে। কিন্তু আজকে রাস্তাঘাট যেহেতু বেশ খালি, সুতরাং টেনশনের কিছু নেই। দেখা যায় যে 4-5 মিনিটের মধ্যেই পৌঁছে যাব আশা করছি। আমরা প্রায় আফতাবনগর ক্রস করে এখন বনশ্রীতে ঢুকবো। এখানে সারা জীবন জ্যাম দেখেছি, কিন্তু আজকে এখনো জ্যাম নাই। আমার ফ্রেন্ড রাস্তার বাঁ পাশে অপেক্ষা করছে। এখন আর এখানে বেশি সময় নষ্ট করবো না, কারণ আমার ফ্রেন্ডরা ও দেখি ভিডিও করতেছিল। আচ্ছা, যাই হোক, এখন আর বেশিক্ষণ অপেক্ষা করবো না, জাস্ট ফ্রেন্ডের বাসার জন্য রওনা দেবো আবার এখান থেকে। বনশ্রীর এই রাস্তাগুলো একসময় খুবই ভাঙা ছিল। কি যে রাস্তা দেখেছি, এখন তো তাও যথেষ্ট ভালো। দেখে মনেই হচ্ছে না যে বনশ্রী এসেছি। আমি আসলে প্রায় 1-1.5 বছর পরে বনশ্রী আসলাম। দেখে বিশ্বাস হচ্ছে না যে এত সুন্দর রাস্তা হয়ে গেছে। তো এখন এখান থেকে আমার ফ্রেন্ডের বাসার নিচে যাচ্ছি, দেখি ওকে ফোন দিয়ে ওর কী অবস্থা, কত দূর, ওকে নামতে বলি। আমরা মুজাম্মেলের বাসার কাছাকাছি চলে এসেছি। ও নামলো, ওর সাথে কথা বলার পরে ডিসকাস করে ভাবলাম যে কোথায় যাওয়া যায়। তখন ও বললো যে এক কাজ করি, যেহেতু হাতে টাইম আছে কিছুক্ষণ, তো আমরা আমুলিয়ার দিকে যাই। তো আমি বললাম যে ঠিক আছে, চলো তাহলে। তো তারপর এখন আমরা আমুলিয়ার জন্য রওনা দিলাম।
আমুলিয়ার রাস্তাও দেখা যাচ্ছে যে এমনি সময় যতটুকু জ্যাম থাকে আজকে তেমন কোনো রকমই জ্যাম নাই। সো আমরা খুব ইজিলি 5 থেকে 10 মিনিটের মধ্যেই আমুলিয়া পৌঁছে গেলাম। আমুলিয়া যাওয়ার পথে একটা ব্রিজে আমরা দাঁড়ালাম, দাঁড়িয়ে কিছু ড্রোন শট নিলাম। এরপর আবার চলতে থাকলাম, আর 2 থেকে 3 মিনিটের মধ্যেই আমরা আমুলিয়া পৌঁছে গেলাম। আমুলিয়া পৌঁছে এখানে আমরা প্রায় 10 থেকে 15 মিনিট আড্ডা দিলাম, আর ড্রোনটাও ফ্লাই করালাম। ড্রোন শটগুলো আসলেই দেখার মতো ছিল। সুতরাং এই ছিল আজকের আমাদের ব্লগ। আমাদের ব্লগটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পারলে শেয়ার করবেন ফ্রেন্ডদের সাথে। আমি এরকম মাঝে মাঝেই ভিডিও বানাই, যদি ভালো লাগে তাহলে বেল আইকনটাও ক্লিক করে রাখতে পারেন যে আমার এরপরের ভিডিওগুলো আপলোড করলেই আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আর আমার চ্যানেলের নাম হচ্ছে দ্য রয়্যাল বেঙ্গল ট্রাভেলার।